জাপানের এই ব্যক্তি একটি বড় মাছ বের করে এবং সে মাছের মাথায় বড় একটা বড়শি কাটা দড়ি দিয়ে ভালোভাবে বেঁধে দেয়। তারপর সেই মাছটা ভালোভাবে বাঁধা হয়ে গেলে এটাকে গভীর সমুদ্রের মধ্যে ছেড়ে দেয়। তারপর এই লোকটি বলতে থাকে, আজকে যদি এই বড়শির মধ্যে 100 কেজি ওজনের মাছ বাঁধাতে না পারি তাহলে আমার নাম জন স্পিকার না। পাশ থেকে তার বন্ধু বলে, এটা কখনোই সম্ভব না, তুই এটা কখনোই করতে পারবি না। কিন্তু বন্ধুরা তখনই একটি ভয়ানক জিনিস বড়শি কাটায় বেঁধে যায় আর লোকটি তখনই বড়শি সুতো জোরে জোরে টানতে থাকে। বন্ধুরা বড়শি সুতোতে কি এমন ভয়ানক জিনিস আটকে গেল যে কারণে সুতো এত জোরে জোরে টানতে হচ্ছে? তাহলে কি এটাই 100 কেজি ওজনের মাছ? সত্যি বন্ধুরা তুমি এটা দেখার পরে অবাক হয়ে যাবে। কিন্তু সেটা দেখার আগে তুমি যদি এই ছবিটিকে সুন্দর মনে করো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি জানি খুব কম মানুষই আছে ছবিটিকে লাইক করবে। ওকে বন্ধুরা, তারপর সে সুতো টেনে কোনোভাবে মাছটাকে উপরে তুলতে পারছিল না, তাই সে এই দানবাকৃতির মাছটি ধরার জন্য পানিতে নেমে যায়। আর মাছটা এত ভয়ানক এবং শক্তিশালী ছিল যে মাছটাকে উপরে তুলতে প্রায় 1 ঘন্টা সময় লেগে গিয়েছিল। আর তুমি তোমার নিজের চোখেই তো দেখতে পাচ্ছ মাছটা কত বড় আর দানব আকৃতির।